আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা এই ব্যাটারিটা সেট করলাম। সেল বডিটা গাড়ির যেটা ওইটা এখানে রাখা আছে। তো আমাদের এটার মূলত এখন আমরা সেট করতেছি, মানে কমপ্লিট প্রাইস কাভার কুভার লাগাবো, লাগিয়ে গাড়িতে সেট করব। তো চিন্তা করলাম একটা ছোট করে একটা রিভিউ নিয়ে আসি। তো লাগাও কাভার, বিসমিল্লাহ। কেমনে লাগবো এমনি? তো যে জিনিসটা আপনাদেরকে বললাম, মূলত এই হাইব্রিড ব্যাটারিগুলোর যে ইন্ডিভিজুয়ালি সেলগুলো চেঞ্জ করে সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে ভোগা লাগে। যেরকম আমি যে এই গাড়িটা সেল চেঞ্জ করছিলাম, সেল চেঞ্জ করার পরে এই গাড়িটার মাস তিনেকের মতো মোটামুটি চলছে। পরবর্তীতে উনি বিরক্ত হয়ে পরে কমপ্লিটলি চেঞ্জ করে ফেলছে। তো এখানে প্রায় ওনার 60-70 হাজার টাকার মতো গেছিলো সেল চেঞ্জিংয়ের সময়। তো তার পরবর্তীতে উনি সেল চেঞ্জ করার পরে যখন এটার ভালো একটা সার্ভিস না পাওয়াতে উনি কমপ্লিটলি ব্যাটারিটা ব্র্যান্ড নিউ চাইনিজ লাগিয়ে নিছেন। তাহলে স্যার যান নাকি ওর সাথে? ইঞ্জিনটাতে বাতাস মারা দিস, ঠিক আছে? না, আমি একটু পরে এটা নিয়ে বের হইতেছি। অ্যালার্টমেন্টটা একটু ওরে দিয়ে পাঠিয়ে দিন, রুবেল বাইরে দিয়া আমি দেখে দিব, বলছি তো। এটার সমস্যাই একটা, বামে যাবেন না এইবার। আমি আগে ওইটার লেগেই তো কাজ করছিলাম। আচ্ছা যান আপনি, আমি এটা দেখে দিব বলছি। বক্সের কথা বলতেছেন? আচ্ছা আপনি ইয়ে করেন না, আমি দেখতেছি এটা একটু ওর পাঠায় দেন ওরে দিয়া কাল পরশু পাঠান, নইলে ফ্রি থাকলে গাড়ি ফ্রি থাকলে একটু পাঠান। আচ্ছা তুই মান্নান বাড়ি যাই আমার একটা ফোন দিতে বলিস, ঠিক আছে? আচ্ছা যাক না, ও আগে কী করে সেটা দেখি। তো যেটা বলতেছিলাম আসলে পরবর্তীতে আর কি উনি কমপ্লিটলি চেঞ্জ করে ফেলছেন। তো আসলে বিষয়টা হলো এরকম যে ইন্ডিভিজুয়ালি বিষয়গুলো হয় হলো যখন একটা দুটা চেঞ্জ করি, কিংবা 5টা 6টা চেঞ্জ করি, 10টা চেঞ্জ করি, করার কিছুক্ষণ পরে আবার দেখা যায় আবার ঝামেলা আইসা পরে 1-2 মাস এরকম এর ভিতরে ঝামেলা চলে আসার কারণে পরবর্তীতে আবার কমপ্লিটলি চেঞ্জ করা লাগে, আবার 1-2টা এইভাবে দেখা চেঞ্জ করা লাগে। তো এই হলো একটা বড় ঝামেলা। প্রত্যেকটা গাড়ি এগের যে ব্যাগে ঢুকাইবেন, ঠিক আছে? হ্যাঁ দেন ঢুকান, বিসমিল্লাহ। রাজা ধরেন। তো আমরা এখন ব্যাটারিটা ঢুকাবো, ওরা সিংহাসনে বসাবো আর কি। বিসমিল্লাহ। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দাঁড়াও দেখি, এটা ইয়ে করে দিচ্ছি তোমাকে। ভালো দিক এটা লড়বো না, এটা ঠিক আছে। আর ওই দিকে যাইবো। আরে গ্রুপ আছে, তুই ধাক্কাই লইব, গ্রুপে বসা। ঠিক আছে। দেন বলতে হয় এই সাইডে ম্যাট। ঠিক আছে। তো আমাদের ব্যাটারি বসে গেল এবং বসায় ফেললাম। আসসালামু আলাইকুম মান্নান ভাই, টাকাটা আনায় রাখেন তো। জাপান যেন হয়। টাকা তো দিই মনে ভাই, ফোন করেন না। টাকাটা নিয়ে আসেন, দিব টাকা দিয়ে টাকা নিয়ে যাবো, সমস্যা নেই। ওটা সমস্যা নেই, একটু সময় দেন। আপনার গাড়ি কিন্তু ব্রেক বুস্টার কাইটা যাইব, ব্রেক বুস্টার। আপনি দেখছেন এই যে পাম্প মোটর ঘন ঘন চলে, কিছুক্ষণ পর একটা মোটর চলে, দেখছেন? এটা আপনার গাড়ি চালানোর অবস্থায় ভিতরে বাতাস লিক করে পান। আপনি এই জায়গায় কান দেন, কান দিলে দেখবেন ফুসফুস করে, এটা বুস্টার লিক আছে।
স্যারের বইলার এইখান যে বুস্টার স্যার একটু খারাপের দিকে আছে। হ্যাঁ না না যেরকম আছে এটা দেখা তারপর খুলতে বললো, জাপানিজ টানতে বললো, তাহলে সেম হইব, চেঞ্জ করা লাগবে। গাড়ি বুদ্ধ আপনি গ্যারেজে গেছে গা চাক্কা নাম ধরো তো বলে আসেন যে তাহলে কালকে আর আসতে বলেন, আসলে 10 নম্বরে ভাই তাহলে এটা লাইন করে দিতে পারলে করে দেখ, আর টাকা লাগলে আমরা দিয়ে দিব, ঠিক আছে না বলে দেন। হ্যাঁ বলেন তাহলে, আপনি আপনার মতন বলেন। 10 এলো ঠিক আছে। এটা ধরাই নাই বলটুটা। তো আমাদের মোটামুটি ব্যাটারি বসানো হইল এবং আমাদের ওয়ার্কশপের স্পেসটা তো আপনাদেরকে দেখাইলাম, যদিও গরিবের সম্পদ ছোটোখাটোই, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। এই হলো রাস্তা, জায়গাটা ঢালাই হবে কিন্তু আগে একটু কিছু রাবিশ ফালানো হয়েছে, এগুলো একটু ইয়ে হওয়ার পরে তারপর ইয়ে করবো আমরা। এটা কি চাকা ছিল? এটা অন্য কোম্পানির চাকা। এই জায়গায় একটা ইয়ে হবে, এটা না, এটা না, হ্যাঁ ওগুলো বাইর হয়। কুলিং ফ্যানটা আরে কি অবস্থা? আপাতত লাগান, পরে বাতাস মেরে দিতেছি, আগে লাগান, আগে বসেন। এই সিটটা জাস্ট খোলা রাখবেন, ঠিক আছে, পরে এটা করে দিচ্ছে। হাওয়ার মেশিনটা এখানে আনা লাগবে। ইভেন্ট সব লাগানো হয়েছে। সার্ভিস প্লাগটা লাগাও, গাড়ি স্টার্ট করো, স্ক্যানিং করো, তারপর আস্তে ধীরে যা আছে সেট করো। আসলে এই হাইব্রিডের কিন্তু অনেক লম্বা মিনিং, মোটামুটি এর ভিতরে অনেক কিছু দিয়ে এটাকে সাজানো হয়েছে। এটা তো এখানে ছিল না স্যার। একটা ছিল এই জায়গায় আর একটা ছিল হ্যাঁ, একটা ছিল এইখানে, আরেকটা বসবে ওই সাইডে। এই সাইডে দুইটা ছিল না, এই জায়গায় দুইটা কখনোই হবে না। ভিতরে এটা খোলান, এটা খোলান, এর আগে খোলা ছিল যেটাই হোক। তো অন্যজনে ভুল করবো দেখে কি আপনিও ভুল করবেন নাকি? কেমন কথা?
না কেমন হয়েছে এটা কি কইলে হইব নাকি? এটা এই জায়গায় থাকবো না, খোলো। কাবার আছে না এই জায়গায়? এই লকটা যাবে হলো তোমার এই যে এইখানে হবে একটা, ঠিক আছে? এইখানে হবে একটা, আর হলো আরেকটা হবে এইখানে, ঠিক আছে? এইখানে একটা কাবারের লগে ছিল ওই সাইডে। এই হলো এটা ডিফারেন্স, এছাড়া আর কিছু না। কারণ এটা উঁচা হয়ে থাকবো না এই জায়গাটা। গাড়ি জুমের থেকে নেওয়া না? তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি ব্যাটারি সেট করা শেষ, এখন স্ক্যানিং চলতেছে। তো আমরা গাড়ি একটু ইগনিশন সুইচ দিছিলাম, দেওয়ার কারণে এখানে 2-3টা কোড চলে আসছে। এগুলো অবশ্যই স্ক্যানিং করলে এগুলো চলে আসবে, হ্যাঁ, কারণ একটা কানেকশন ছিল না। গাড়িটা একটু আগে দিয়ে আমাদের পিছনে যে গাড়িটা ছিল একোয়া, এখানে ওই গাড়িটা আমাদের কাস্টমার চলে আসছিল, তো আমরা ওই গাড়িটা ডেলিভার করে দিচ্ছি। ওটা ডেলিভার হয়ে গেছে, এখন এই গাড়িটা আছে। এটাও ইনশাআল্লাহ তাহলে একটু পর আমরা টেস্টে বের হব। তো আগে অবস্থা দেখি, তারপরের বিষয়টা ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করব, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ তাআলা। তো যে জিনিসটা আপনাদেরকে বারবার করে বলি, আসলে আমার ক্ষমতা আমি কিছুই করতে পারি না। আমার আগের ওয়ার্কশপ আপনারা দেখছিলেন, যখন আমি জব করতাম তখন থেকে আমি রিভিউ করতাম, সেটাও আপনারা দেখছিলেন। পরবর্তীতে নিজের প্রতিষ্ঠান হইল ছোট করে একটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় এবং আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন এইটা দিচ্ছে। ইনশাআল্লাহ তাআলা সামনের দিকে এর চাইতে আরও বড় ওয়ার্কশপ হবে, আল্লাহ চাহে তো। হ্যাঁ, তো সকলে দোয়া করবেন, দোয়া রাখবেন, এটাই হলো আপনাদের কাছে মেন চাওয়ার যেই বিষয়। এছাড়া আমার চাওয়ার মতনও কিছু নাই। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ। এই রিভিউটা এই পর্যন্তই রাখতেছি। ইনশাআল্লাহ তাআলা আমাদের টেস্ট ড্রাইভের রিভিউটা চেষ্টা করব আমি করার। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।